বাসায় গাছ লাগানোর নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ আমি কথা বলবো একদম ছোট কিন্তু ভীষণ আকর্ষণীয় একটা গাছ নিয়ে। জি, গাছটির নাম ডর্ফ রঙ্গন। যারা গাছপ্রেমী তারা একে একজোড়া নামেও চিনে থাকেন। এই গাছটি ছোট কিন্তু সারা বছর ঝাড় হয়ে এতে ফুল ফোটে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো গাছটির পরিচিতি, কিভাবে লাগাবেন, কিভাবে যত্ন নেবেন, কি কি সমস্যা হয় এবং আমার কিছু অভিজ্ঞতা ও মজার তথ্য। এটি রঙ্গন বা একজোড়া প্রকৃতির গাছ। পৃথিবীতে প্রায় 500 প্রজাতির গাছ রয়েছে। এর মাতৃভূমি এশিয়াতে, তবে সারা পৃথিবীতেই এনাকে পাওয়া যায়। আমরা একে ডর্ফ বলছি কারণ এই প্রজাতিটি সাইজে ছোট হয়ে বাসায়, বাগানে, ল্যান্ডস্কেপিংয়ের জন্য প্রচুর ব্যবহার হয়। বাংলাদেশ ও ইন্ডিয়াতে এই গাছ দেখেননি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এটির অনেকগুলো রঙের হয়ে থাকে: লাল, সাদা, হলুদ, গোলাপি ও কমলা। কিভাবে বাসার বাগানে লাগাবেন? এই গাছটির জন্য ভালো ড্রেনেজওয়ালা মাটি সেরা। মাটির সাথে বালু আর জৈব সার, ভার্মিকম্পোস্ট মিশিয়ে নিলেই হলো। মাটির পিএইচ একটু অ্যাসিডিক হলে এই গাছটি ভালো বেড়ে ওঠে। তার পুরনো পাতা অথবা গোবর সার দিলেই গাছে ফুল ফুটতে থাকবে। যত্ন করবেন কি কি বিষয়ে? রোদ। এই গাছের জন্য আলো লাগবে। দিনে অন্তত 4 থেকে 5 ঘন্টা সরাসরি রোদ দরকার। পানি। এ গাছে নিয়মিত পানি দরকার, তবে খেয়াল রাখতে হবে পানি যেন টবে জমে না থাকে, তাহলে শিকড় পচে যাবে। ফুল ঝরে গেলে শুকনো অংশ কেটে দিলে আবার নতুন করে আসবে। 2 থেকে 3 মাস পর পর জৈব সার দিলে গাছ ফুলে ভরে যাবে। এ গাছের প্রধান সমস্যা পাতা হলদে হয়ে যাওয়া। আয়রন ঘাটতির কারণে এমন হয়। জৈব সার অথবা মাটিতে 1-2টি আয়রন পেরেক পুঁতে দিলেও হবে। আর মিলিবাগ দেখা দিলে সোপ ওয়াটার মিক্স করে স্প্রে করবেন। পারলে হাতে গ্লাভস পরে মিলিবাগগুলোকে মেরে ফেলবেন। এ গাছে আর তেমন কোনো সমস্যা হয় না। আমার অভিজ্ঞতা, আমি এই গাছটিকে গত 3 বছর ধরে বাগানে পালছি। খুব একটা যত্ন লাগেনি, তবে মাঝে মাঝে পানি দিতে দেরি হলেই পাতা ফুল ঝিমিয়ে পড়তো। পানি দিলে ঠিক হয়ে যেত। সারা বছরই ফুল ফোটে। তো বন্ধুরা, আপনাদের এই গাছটি ভালো লাগলে আমাদের জানাতে ভুলবেন না। আর কে কে কম যত্নে সারা বছর ফুল ফুটবে এমন গাছ নিজের বারান্দায় লাগাতে চান, কমেন্টে জানান। ভিডিওটি থেকে নতুন কিছু জানলে বা শিখলে আমাদের পরিশ্রম সার্থক। লাইক, কমেন্ট, ফলো না করলেও চলবে, তবে আপনার মন ফুলের স্নিগ্ধতায় ভরে উঠুক সব সময়। ধন্যবাদ।